আসসালামু আলাইকুম সকল বন্ধুগণ ভালো আছেন আমরা শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ক্লাসের বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও ভাবে বানিয়ে হওয়া উঠছে না তারপর আমরা চেষ্টা করছি আমরা যা কাজ করছি তার কিছু অংশ সবার মধ্যে শেয়ার করার জন্য কারণ টেকনিক্যাল কাজ যতই শেয়ার করবে ততই শেখার বিষয় থাকে এবং আমরা যে কার্যক্রম চালিয়ে যাচ্ছি তার একটি ধারাবাহিকতা হচ্ছে আমাদের এই অনলাইন সেকশনটা ইউটিউবে যদিও আমরা স্পেসিফিক বিভিন্ন ট্রাবল শুটিংগুলো দিয়ে থাকি বা ট্রেডিংয়ের পুরো প্রসিকিউটটা আমরা ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে থাকি এই যে এটা 49তম ব্যাচ শুরু করেছি 49তম ব্যাচের মধ্যে যেই কয়টা ক্লাস হয়েছে আমাদের কামরুতে মেচুর পাশে বয়স্ক একজন মানুষ আমরা কী মনে হচ্ছে যে ক্লাসগুলো আমরা করাচ্ছি বা শিখছি শেখা হচ্ছে আমরা এই ৬-৭টা ক্লাসের মধ্যে অলরেডি আইসি অনেকগুলো চিনি ফেলছি তাই না মোবাইলে কাজ করার জন্য আইসি খুব গুরুত্বপূর্ণ আমরা অনেক জায়গায় দুঃখ পাই অনেক প্রতিষ্ঠানে আমরা দেখি যারা ধারাবাহিকভাবে ট্রেনিং করে নাই তারা অনেকেই বিভিন্ন বোর্ডের কম্পোনেন্ট চিনে না না চেনার কারণে হয় কি সে ভুল জায়গায় ট্রিটমেন্ট করে গতকালকে আমরা একটা কাজ করেছিলাম আমাদের সুমন ভাই দেখছিলেন না কাজটা একটা ডেড ফোন রিপেয়ার করেছিলাম ফোনটা কোনো রকম পাওয়ার সুইচ ক্লিক করলে সেন্স আসে না এটা আমরা খুলে পাওয়ার সুইচ রিপেয়ার করে আবার লাগিয়েছিলাম তারপর আসেনি পরে কোনো খেয়াল করলাম যে ব্যাটারি কানেক্টরের যে বিএসআই লাইনে একটা লাইনে ওভার সেন্স নাকি তেমনটা তো ছিল নাকি দুলাল ওভার সেন্স ছিল এখন ওভার সেন্সের জন্য জানি যে অনেকগুলো ফোন পাই আমরা যেগুলো ওভার সেন্সের জন্য হয় কি লেখা এসে এমআই লেখা এসে রিস্টার্ট করে বা এমআই লেখা এসে সেকেন্ড লোক আসার আগে সেটা বন্ধ হয়ে যায় কিন্তু বিএসআই ওভার সেন্সের কারণে পাওয়ার আসে না এই প্রবলেম খুব কম পাওয়া যায় তো আমার কাছে কৌতূহল জাগলো যে এটা কেন ওভার সেন্স থাকবে ওভার সেন্স থাকার কথা নয় খুঁজতে শুরু করলাম পাওয়ার সেক্টর আমরা জানেন যে বুটিং এসি ইউজ করা হয় বুটিং এসি মানে পাওয়ারটাকে বুট করার জন্য পাওয়ার বুট সহ শুরু করে ওখান থেকে বিভিন্ন জায়গায় বোল্ডেজগুলো ফিল্ড ডেলিভারি করার জন্য খেয়াল করলাম যে বুট সেক্টরের একটা কম্পোনেন্ট ওভার সেন্স নাকি শর্ট প্রায় শর্টে দেখাচ্ছে কম্পোনেন্টটা সেম কম্পোনেন্ট লাইন আবার পিএতে আসছে পিএর ওখানে ওভার সেন্স সেম কম্পোনেন্ট আরেকটা লাইন আসছে কোথায় লাইট আইসিতে সেখানেও কি ওভার সেন্স ছিল না 3 জায়গা ওভার সেন্স এখন যেখানে ব্যাটারি কানেক্টরে লাগাইলে কোনো রকম সেন্সই আসে না অটো সেন্সও আসে না পাওয়ার সুইচ ক্লিক করলেও সেন্স আসে না সেইখানে এই প্রবলেম আমি কীভাবে ফাইন্ড আউট করবো এটাকে আমরা বলছি আউটপুট মোবাইলে দুটো জিনিস থাকে ইনপুট হচ্ছে আমাদের মোবাইলের সকল পাওয়ারের কেন্দ্রবিন্দুটা কি ইনপুটটা কিসের মাধ্যমে ঢুকে আর কিসের মাধ্যমে চার্জ তো আপনি তো চার্জার লাগাই মোবাইল চালান না ব্যাটারির মাধ্যমে কিতে ঢুকে মূল ইনপুটের বোল্টটা ঢুকে ব্যাটারির মাধ্যমে এবং ব্যাটারির সাথে কী থাকে বোল্টার কী থাকে অ্যাম্পিয়ার থাকে এই বোল্ট এবং অ্যাম্পিয়ার সমন্বয় কিন্তু পুরো সার্কিটটা চলে তো ব্যাটারিকে আমরা ইনপুট দিচ্ছি কিন্তু আউটপুটটাকে দিবে ব্যাটারি তো ইনপুট দিল আউটপুটকে দিবে সার্কিটে দিবে মাদারবোর্ডে দিবে তো মাদারবোর্ড যেখানে বুট আছে বুটের এক প্রান্ত থেকে ইনপুট ঢুকবে অন্য প্রান্ত কী করবে আউটপুট সাপ্লাই দিবে তা আমরা যেই ওভার সেন্সটা পেলাম এটা আউটপুটের প্রবলেম ছিল খুঁজতে শুরু করলাম যে কয়টা কম্পোনেন্ট শর্ট খুঁজতে 3-4-5টা কম্পোনেন্ট শর্ট ওখানে এখন একটা বোর্ডে তো 5-6টা কম্পোনেন্ট শর্ট হয় না আমরা পাই নাই বাট একটা কম্পোনেন্ট যদি শর্ট হয় সবগুলোতে কী করবে শর্ট দেখাবে এখন কম্পোনেন্ট শর্ট দেখাবে কিন্তু যখন আমরা ব্যাটারি কানেক্টর লাগাচ্ছি শর্ট হলে আমরা জানি কি যে ব্যাটারি কানেক্টর লাগাইলে কী করবে সেন্স অটো সেন্স দেখাবে অটো রিডিং দেখাবে সেটা হইতে পারে 1-2-5টা জায়গায় হইতে পারে এটাতে কিছুই নাই আমরা কী করলাম লো বল দিয়ে সেই ক্যাপাসিটরের পজিটিভটাই স্পার্ক করলাম স্পার্ক করার পর কী হইল একটা কম্পোনেন্ট ধোঁয়া উঠছে বা পুড়ে গেছে সেই কম্পোনেন্টটাকে রিমুভ করার পরে শর্টটা স্বাভাবিক হয়েছে সেটাও এখন এই যে কাজটা করলাম এই কাজটাকে ধরে মাত্র করে ফেলার মতো একটা কাজ আপনি পারবেন কিন্তু আগামীতে আপনি পারবেন কেন টুটা পেয়েছেন তাহলে একটা মোবাইল যখন ডেট আসবে এই মোবাইলটা আমাদের কাছে ডেট আসছে না এই ডেট ফোনটা কীভাবে কাজ করবেন আপনি এটার প্রক্রিয়াটা জানা দরকার আপনার দরকার আছে কিনা জানা ডেড ফোন কাজ করার প্রক্রিয়া কি মাইক্রোফোন নষ্ট হলে কাজ করার প্রক্রিয়া কি হেয়ার স্পিকার নষ্ট হলে কাজ করার প্রক্রিয়া কি চার্জিং সমস্যা হলে কাজ করার প্রক্রিয়া কি
বিভিন্ন সেক্টরগুলো আলাদা আলাদা সেক্টর, কিন্তু এক একটা সেক্টর টপিক এক রকম নাকি, কম্পোনেন্টও ভিন্ন রকম, আইসিও ভিন্ন রকম, কাজ করার সূত্রপাতগুলো ভিন্ন রকম। ভিন্ন রকম হওয়ার জন্য হয়েছে কি আপনাকে স্টাডিটাও কী করতে হবে, ভিন্ন রকম করতে হবে এবং সময় দিতে হবে, মেধা খরচ করতে হবে। যদি আপনার কাজ করার ক্লুগুলো ঠিকভাবে পেয়ে যান তাহলে আমরা কাজ করে কিছু টাকা ইনকাম করতে পারবো। আর নাহলে কী হবে, যেটা ফোন লস টস দিয়ে পিছনে বাড়াতে হবে, বেশি না 4-5 হাজার লস দিলে অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। একটা সাইজে 10,000 টাকা করে হয়, 4টা কত 40-50 হাজার টাকা। হ্যাঁ, তারপর কী বলবেন যে সাইরা দেমা কাইন দেওয়া আছি। ওই দিন যে বললাম যে কি খালামা ভিক্ষা দিয়ে না আমরা কুত্তা সামলান নাকি, গল্পটা বলছিলাম তো, হ্যাঁ বলে নাই? আহারে গল্প, আচ্ছা ভিডিও চলতেছে, আচ্ছা ভিডিওর মধ্যে গল্প চলুক আজকে। এটা হচ্ছে এক ঘরের কর্তা এবং কর্তিনী আছে যে তারা ফকিরকে খুব হেট করে, পছন্দ করে না। তো কুকুর পালছে 2টা। কুকুরগুলো এমনভাবে শিক্ষা দিয়েছে যে ফকির স্টাইল দেখলে কি করবে, কুকুররা খেয়ে করবে। তো 2 কুকুর দুদিকে ঘুমাচ্ছে আর কি। তো এক ফকির হুট করে ঢুকে পড়েছে, কুকুর তো ঘুমাচ্ছে, তার পায় না আর কি। তো কুকুর যখন এসে, ফকির যখন এসে ঘরে টক করে নাড়া দিচ্ছে, আওয়াজ হচ্ছে না, আওয়াজ তো কুকুর তো ঘুরতে ঘুরে গেছে। হ্যাঁ, সেই থলে সেই ছিঁড়া কাপড় পেয়ে গেছে আর কি খাবার। এখন তো কুকুর সামনে এসে কামড়ার অবস্থা আর কি, খুব চিল্লাচ্ছে কুকুরে, ওই লোকও চিল্লাচ্ছে, খারাপ মা দাদা দরজা খুলে কুত্তা তো আমার কামড়াইলো। হ্যাঁ, এই অবস্থা আর কি। তো কিছুক্ষণ পরে খালামা বুঝতে পারছে এই ঘটনা আর কি। খালামা ভিতর থেকে বসে আছে চুপ করে। তো অনেকক্ষণ বলছে, দেখছে কোনো সমাধান হয় না। তো লাস্টের ওই লোক বলা শুরু করছে, খালাম্মা ভিক্ষা দিয়ে না কুত্তা সামলান, ভিক্ষা দিয়ে না আমরা কুত্তা সামলান, যে ভিক্ষা আর দেওয়া লাগবে না আমাকে, কিন্তু কুত্তাটা সামলান, আমার তো যেতে হবে নাকি, যেতে পারতেছে না সে। তো এই হচ্ছে অবস্থা আমাদের। যদি ঠিকভাবে আমরা কাজ করতে না পারি, ইনকাম করতে না পারি, আমাদের সেই এর স্বভাব হবে, অবস্থা হবে আর কি, যে 4-5টা লস দিয়ে পালাতে হবে। কেন পালাতে হবে? বিকজ আমি কাজ জানি না। তো না জানা বিষয়গুলো জানার যে প্রক্রিয়াগুলো, এগুলো একটু গবেষণা করতে হবে, স্টাডি করতে হবে। আপনি এখান থেকে একটু শিখলেন, বাসায় গিয়ে পরে ঘুমাইলেন, আবার এসে বলবেন যে আগের দিন কী বলছে ভুলে গেছে, আবার বলেন। এভাবে আসলে শেখা হয় না। এই যে আমাদের ভদ্র মহোদয় 2 দিন আসেই নেই, তিনি তার যে সকল ব্যস্ত কাজে হোক না কেন তিনি না বলেই চলে গেছেন। এটাই কোনো প্রতিষ্ঠানের রুলস হতে পারে, একজন সভ্য ব্যক্তির রুলস হতে পারে, যে ভালো ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটতে পারে। তার দরকার ছিল কি, আমি আসবো না 2 দিন, আমার এই সমস্যা আছে, বা এখানে কারোর একজনের সাথে কথা বললে হতো যে ভাইয়া আমি 2 দিন আসবো না, এই সমস্যা আছে, ক্লাসগুলো কী হয় একটু আমাকে জানাবেন, বা আমি তো আপনার কাছে জেনে নিব। এখন 2 দিন যে আসে না, ও লস টাকা রয়েছে, আমার হয়েছে, আমার তো লস কোনো অপশনই নেই। আপনাদের ট্রেনিং শুরু করার সময় কিন্তু 2 দিন খেয়ে ফেলছি আমি। হিসাব করছেন কেউ? করেন নাই। শেষ করবো কয় তারিখে? 2 তারিখে। শুরু করছে কয় তারিখে? 7 তারিখে। কেন? কারণ আমাদেরকে এটা 1 তারিখে নিয়ে আসতে হবে। কারণ অনেক দূর থেকে আসে, তাদের থাকার জায়গায় একটু সমস্যা হয়ে যায়। যদি অন্য কোনো মেসে বা কোথাও ঢুকে আমরা, সেক্ষেত্রেও 1 তারিখ হলে সুবিধা হবে সবার জন্য, তাই তো? তাহলে 2 দিন অলরেডি নাই, আশা কদিন আর 28 দিন, 23 দিন বা 24 বা 25 দিন ক্লাস এরকম হতে পারে সামহাও। লাগলে 2টা ক্লাস শর্টগুলো অনলাইনে করে দিলে আমরা, এটা ব্যাপার না। তাহলে সময় আমাদের অলরেডি কম, এর মধ্যে আমাদের সারাদিনব্যাপী ট্রেনিং থাকে, প্র্যাকটিস থাকে। এই জগতের প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হয়, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আমার কাছে মনে হচ্ছে এখনও অনেকের আয়রন হাত ক্লিয়ার হয় নাই, অনেকের হয় নাই। এবং আয়রনের সময় কয়দিন আছে স্যার? 2 দিন আছে, এর মধ্যে আয়রন ক্লিয়ার করতে হবে। প্রত্যেকে জরিমানা করবো, আমার আয়রনের জাম্পার পছন্দ হয় নাই, জরিমানা হবে মিনিমাম 100, উচ্চতর 500 টাকা পর্যন্ত জরিমানা হবে। ছাড় দেওয়ার সুযোগ নেই। কারণ যখন আমরা আইসি ক্লাসে ঢুকবো, আমাদের অলরেডি আজকে আইসি ক্লাস, তাই না? তো 2 দিনের মধ্যে আমরা আইসি ক্লাসে চলে যাব। প্রত্যেকে একটা করে বোর্ড দিয়েছি, আমরা দিয়েছি বোর্ডটা, প্রত্যেকটা বোর্ড ফ্রেশ বোর্ড দেওয়া হয়েছে আপনাকে। এটা আইসি তুলবেন আপনি, লাগাবেন আপনি, এবং যে বোর্ডটার যে রিডিং ছিল সে রিডিং থাকা অবস্থায় আইসি খুলবেন, আবার সে রিডিং থাকা অবস্থায় আইসিটা লাগাবেন। কাস্টমার ভালো মোবাইল দিয়ে তো কাজ শিখতে পারবেন না। আগে আপনাকে পুরোগুলো দিয়ে বেসিক ফান্ডামেন্টালটা শিখে ফেলতে হবে, এরপরে আপনি কাস্টমার মোবাইলে আস্তে আস্তে কাজ করতে পারবেন নাকি। যে সমস্ত ডাক্তাররা ইন্টার্নি করে, তাদেরকে কি ডাইরেক্ট ডাক্তারের চেয়ারে বসায় দেয়, পাশে বসে দেখো কি কেমনে করি আমরা। ডাক্তার হতে হলে আপনাকে যেমন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে জানতে হবে, বুঝতে হবে। প্র্যাকটিক্যাল করার সুযোগ পাবেন না, প্র্যাকটিক্যাল খুব কম পাবেন, সেটাও
বড় বড় প্রোগ্রাম হলে বা কেউ মারা গেলে কোনো ব্যক্তিকে যখন ওই যে এটা কী বলে পাঁচটা খুলে নিয়ে ফেলে এটা কী বলে পোস্টমর্টম করে বিভিন্ন সময় তাদেরকে রাখে আর কি। নাহলে কী হয় বেশিরভাগ কিন্তু মুখস্থ বিদ্যা, যা বইতে পড়েছে যা দেখেছে তার দিয়ে কিন্তু সে ট্রিটমেন্ট করছে। কয়জন এমবিবিএস ডাক্তার করে এটা কি বলে সার্জিক্যাল কাজ করে বেশিরভাগই করে না কিন্তু। হ্যাঁ, ওই যে ওই দিন সুন্দর সেনা পেপার করতে দেখতেছি তো আমরা, সিজার করতে গিয়ে কী অবস্থাগুলো হচ্ছে, বাচ্চার মাথা কেটে যাচ্ছে, পেট কেটে যাচ্ছে, অনেক সময় সমস্যা হচ্ছে না, ওই আমাদের মতো হচ্ছে অদক্ষ লোকদের হাতে করে যাওয়া হয় আর কি। ওকে, তো আমরা এই জন্য হচ্ছে যে শৃঙ্খলার মধ্যে শৃঙ্খল মুক্তির পথ, শৃঙ্খলার মধ্যে থেকে আমরা জানার শেখার বোঝার চেষ্টা করব। যেহেতু আজকে আমাদের আইসি নিয়ে ক্লাস, অলরেডি আজকে আমাদের কদিন চলছে আইসি নিয়ে, 2 দিন চলে গেছে মনে হয়। হ্যাঁ, আজকে 3 দিন। আজকে আমরা আইসি নিয়ে একদম পরিপূর্ণ গাইডলাইনে যাব। কী করব? পরিপূর্ণ গাইডলাইনে যাব। আমরা আইসি চিনে ফেলেছি আমরা। এবার আমি কিছু জিনিস দেখাবো, আমাকে আইসির নাম আপনারা বলবেন। সবগুলো বোর্ড আমাকে দিয়ে দেন, প্রত্যেকের বোর্ড। আমাদের বর্তমান সময়ের কতগুলো ব্র্যান্ডের মোবাইল পাওয়া যায় আমাদের দেশে উল্লেখযোগ্য বলেন? চায়নার মধ্যে যদি বলি উল্লেখযোগ্য সিম্ফনি বা ওয়ালটন। ব্র্যান্ডের মধ্যে যদি বলি এমআই, অপ্পো। হায়ার ব্র্যান্ডে যদি বলি আমরা স্যামসাং, আইফোন। তাই তো, আইফোনের বেসিক লেভেলের কাজগুলো আপনি করতে পারবেন। সেটা কি? চার্জিং, রিঙ্গার, মাইক্রোফোন, হেয়ার, টাচ, ডিসপ্লে, ব্যাটারি, এগুলো অনায়াসে করতে পারবেন। ইজি, নাথিং এলস। এগুলো আর শেখার কোনো বিষয় নেই এখানে। এগুলো আসলে অনলাইনের ওভারভিউ দেখলে অনেকগুলো শিখতে পারবেন। তারপর আমরা আইফোন নিয়ে একটা ক্লাস করাবো। কিন্তু বেশিরভাগ ফোন হচ্ছে কি আমাদের সমাজে বাকি মিক্স অ্যান্ড্রয়েড ব্র্যান্ডগুলো এবং চাইনিজ ব্র্যান্ডগুলো। যদিও আমি চাইনিজ ব্র্যান্ডগুলো কাজ করি না এখন, চাইনিজগুলো কাজ করা বাদ দিয়ে দিচ্ছি, খুব আর্জেন্সি কারণে হলে করি না। তো বাজার আছে কিন্তু চায়না ফোন এবং বাকি স্মার্টফোনগুলো আর কি। তো এই কাজগুলো, ব্র্যান্ডের কাজগুলো করতে হলে আপনাকে সবচেয়ে গুরুত্ব হচ্ছে বোর্ড চিনতে হবে। কী করতে হবে? বোর্ড চিনতে হবে। যেই বোর্ডটা আপনি চিনেন না সেটা চেনার ক্লু জানতে হবে। কালকে কি মডেল আমরা কেউ জানি না। কোম্পানিটা কিন্তু মডেল অলওয়েজ তারা আপ টু ডেট মডেল বানানোর প্রসেসিং নিয়ে কাজ করছে। কালকে যে মডেলটা আসবে সেটার আইসি দেখে যদি আমরা চিনতে পারি আমরা, নাকি জ্ঞানটা নেওয়ার পরিমাণটা এমন হবে যে কালকে যে ফোনটা আসবে সেটা আমরা বোর্ডটা দেখলেই আমাদের আইসি চেনার একটা ভাঁজ চলে আসবে। যেমন ঢাকায় একটা প্রতিষ্ঠানে কিছু আইসি আসছে, জিটেলে আসছে, আইডি টেলিগ্রাম আসছে। গতকাল আমাকে মেসেজ দিয়েছে, একটা পোস্টার মেসেজ পাইছি যে কতগুলো নাম্বার আইসি তারা নিয়ে আসছে। এই আইসিগুলো যখন লাগে আমরা আইসিগুলো কিনে নিতে পারবো। আমি আইসি লিস্ট আজকে দিয়ে দিব, আমাদের মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিব। ওকে, সার্কিট চেনা, সার্কিটের ডায়াগ্রাম বোঝা যেমন গুরুত্বপূর্ণ, সার্কিটের আইসিগুলো চেনা গুরুত্বপূর্ণ। আমাদের এখানে ডায়াগ্রামের ক্লাস পর্যন্ত হবে। সেই সপ্তাহে গিয়ে আমরা ডায়াগ্রামের বেসিক ফাউন্ডেশনের কিছু ক্লাস করাবো। বোঝা গেল? ওটা কিন্তু এটা বোর্ডটা কার? এমআই বোর্ড। কালকে আমরা এমআই চিনবো। এমআই, হুয়াই, অপ্পো, ভিভো, এগুলোর মধ্যে এমআই চিনলে বাকিগুলো আমরা চিনতে পারবো। যেহেতু চায়না বোর্ডগুলো আমরা কাজ করবো, চায়না বোর্ডের মধ্যে কয়েকটা স্টেপ আছে। কমন হচ্ছে মিডিয়াটেক এবং স্পিডটাম। একটা প্ল্যাটফর্ম মিডিয়াটেক, একটা প্ল্যাটফর্ম স্পিডটামের আগের ব্র্যান্ডে যে বোর্ডগুলো আছে এগুলোর মধ্যে শুধু সিপিইউ আর ইএমসি থাকে, পাওয়ার এসি থাকে না। বেশিরভাগই পাওয়ার এসি নেই। এখন কিছু মডেল আসছে ওগুলোতে পাওয়ার এসি যুক্ত করেছে। আর মিডিয়াটেকে ম্যানেজমেন্ট, আমাদের একটু আগে আপনাদেরকে নিয়ে ম্যানেজমেন্টের টপিক বুঝাইছিল। ম্যানেজমেন্টের মধ্যে কী কী আইসি থাকে? কামরুল ভাই বলেন, ম্যানেজমেন্টের মধ্যে কী কী আইসি থাকে? একটা প্রতিষ্ঠানে যে ম্যানেজমেন্ট করে, ম্যানেজিং কমিটি থাকে, ম্যানেজমেন্ট কমিটি থাকে, সেখানে কি 110 জন লোক থাকে? হ্যাঁ, 2 জন, 4 জন, 5 জন, 7 জন লোক থাকে। কিন্তু এমপ্লয়ি কতগুলো থাকে? কতগুলো এমপ্লয়ি থাকে একটা প্রতিষ্ঠানে? 1000-2000 পর্যন্ত এমপ্লয়ি আছে না? কিন্তু ম্যানেজমেন্ট টিমের লোক কি এতগুলো থাকে? হ্যাঁ, যদি 20 জন এমপ্লয়ি থাকে, ম্যানেজমেন্ট থাকে কয়জন? 2 জন, 3 জন বা 1 জন? 3 জন থাকে, 2 জন থাকে। তাহলে আমাদের ম্যানেজমেন্ট যে সাইটটা, সেখানে কী কী আইসি দিয়ে তৈরি করা হয়েছে?
ম্যানেজমেন্ট টিম, শুধু আমি অন্য কথা আছে, শুধু ম্যানেজমেন্ট সেক্টরের মধ্যে কী কী আইসি থাকে? কে বলতে পারবে? শুনুন বলেন। সিপিইউ আর ইএমসি, বসেন। হ্যাঁ তুই বলো। ওরটা কারেক্ট, বসো। সিপিইউ কামরুল বলেন কি কি? আমার কথা কি বুঝে নেই অনেকে নাকি? ম্যানেজমেন্ট, আমি একটা মোবাইলকে যদি চালু করতে যাই, ফোনটা অন করতে যাই, সেক্ষেত্রে আমার তো একটা ম্যানেজিং কমিটি লাগবে। সিপিইউ একা তো ফোন চালু করতে পারে না। সিপিইউ পারবে? পারে, শুধু নর্মাল ফোনগুলোতে। যে নর্মাল ফোন আছে বাটন ফোন, ওগুলো একটা সিপিইউ দিয়ে পুরো সেট চলে। তা আবার অনেক আইসির সাথে ফ্ল্যাশার থাকে সাথে। তো সিপিইউ হচ্ছে একটা বোর্ডের সারমর্ম, যেখানে বলা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। পুরো আমরা কম্পিউটারের যেই বক্সটা আছে ওইটাকে আমরা সিপিইউ বলতেছি, আর এখানে একটা আইসিকে সিপিইউ বলতেছি। তার মানে কি পুরো সেক্টরটা হেড ডিপার্টমেন্ট হচ্ছে, ও তো একা কাজ করতে পারবে না। অ্যাজ এক্সাম্পল, আমাদের দুটো প্রতিষ্ঠান, এরা ওটার সাথে 3টা প্রতিষ্ঠান, আমি একা চালাতে পারবো? আমার কি হাতে তো বড়, আমি এখানে এখানে হাত দিয়ে কাজ করবো? তো প্রতিষ্ঠান এর 3টা, কিন্তু ম্যানেজমেন্ট করতেছে প্রতিষ্ঠান 3টা, কিন্তু আমি ম্যানেজমেন্ট একা করতেছি। তা সিপিইউটা কে হইল? আমি সিপিইউ, 3 প্রতিষ্ঠানে সিপিইউ হচ্ছে আমি। আসেন এবার সিপিইউ আমি। এবার বলেন এখানে ফ্ল্যাশার কে বা ইএমসি কে? এই যে আমাদের রিজওয়ান, ও হচ্ছে ইএমসির পার্ট। আমাদের ওই যে কি বলে যে ইমন, ইএমসির পার্ট। হ্যাঁ, তারপর পাওয়ার আইসি কে? হাসান, ইমন, এরা হচ্ছে পাওয়ার আইসি নাকি? আবার নিচের আবার কিন্তু সাব কন্টিনেন্টার আছে, তার নিচেরটা সিপিইউ হচ্ছে আমি। ফ্ল্যাশারটাকে ইব্রাহিম, ওখানে আবার পাওয়ার আইসি আছে সোলেমান, তারপরে এটার নাম কি জিহাদ। মানে ম্যানেজমেন্ট একটা সেট মূল হচ্ছে পাওয়ার আসতে হবে আগে। পাওয়ার না আসলে তো মানে ফোনটার বাকিগুলো কাজ করতে পারবে না আপনি, পাওয়ারটা থাকতে হবে না? পাওয়ার মূল ইউনিট হিসাব করতে হবে। এটা বলছি শুধু চায়নার বেলায়, শুধু চায়না ফোনে সিপিইউ, ইএমসি আর কি পাওয়ার আইসি, এগুলো হচ্ছে চায়না ফোনের জন্য। আবার যদি ব্র্যান্ডে চলে আসেন আপনি, স্যামসাংয়ে চলে আসেন, একটু টপিক ভিন্ন করতে হবে। ওটা ম্যানেজমেন্টের সাথে আরও কিছু আইসি যুক্ত আছে, ইএমসি আছে, পাওয়ার আইসি আছে, সিপিইউ আছে, আবার বুটিং আইসি আছে। বুটিং আইসি থেকে সেটাকে বুট করা হয়, ওটা আলাদা একটা টপিক তৈরি হয়েছে। এমআইতেও সেম, এমআইতে বহু সেরকম আলাদা বুটিং সেক্টর আছে। আর পরে বলবো আমি, ওই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে বুট নিয়ে। ওকে, তাহলে আমরা যেহেতু চায়না ফোন বোর্ড নিয়ে আসি, চায়না বোর্ড আমি একটু দেখাবো। আমাকে একজন, আমি যাকে বলবো তার কথা বলবেন। দেখা যায় কিনা আমাকে একটু বলবেন। দেখা যাচ্ছে এইটা ইএমএমসি, কি নাম আছে এটাই? কি নাম দেখা যাচ্ছে এটা? ওটা উল্টো না সোজা? উল্টো ছিল, সোজা করে দিই আমি। এখন মিডিয়াটেক, তাহলে মিডিয়াটেক কি ইএমএমসি? ওয়েট, মিডিয়াটেক কি? কেন ভুল হচ্ছে তো? মিডিয়াটেকটা ইএমএমসি হবে, কি হবে? তারা চুপ করতে বাকিদেরকে কি হবে? তাহলে মিডিয়াটেক ইএমএমসি হবে, তাই তো? ওর 100 টাকা ফাইন। এখানে আমি ক্লাস করতে আসছি না ঘাস কাটতে আসছি? ওজনটা তালি হবে। আর এদিকে সব গান দেখাইছে। এটা 100 টাকা ফাইন, এটা 100 টাকা ফাইন, ওটা 100 টাকা ফাইন, 300 টাকা। আর কেউ ফাইন দিবে? হ্যাঁ, এই বলছিলে তুই বলো। এটা কি সিপিইউ না ইএমসি? এটা এটা তো একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা হলো সিপিইউ, সিপিইউর একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম। ব্র্যান্ডের নাম? হ্যাঁ, এটা আর আইসিটা না, আইসিটা হচ্ছে কি সিপিইউ? হ্যাঁ, এটা সিপিইউ। আর ইউ শিওর? সেটা সিপিইউ। বসো। আমি তো করবো এটা, আমার কাজে তো এটা। কি শিখলো কেমন বুঝলাম আমি? আমি কি খোদা না ফেরেস্তা নাকি আমি জিন? আমি তো বলতে পারবো না, আমাকে যাচাই করতে হবে অবস্থা কোথায় আছে নাকি। কারণ রিপিট করার সময় এখন আছে আমার, কিন্তু কালকে যখন প্র্যাকটিক্যাল দোকানে গিয়ে যখন বলবো এটা কি ইএমসি, তখন তো বলবো তখন বলে ওস্তাদ রে যে কে রে কাজ শিখেছি তোর রে ভাই। হ্যাঁ,
আগে হ্যান্ড নামটা একটু কো। হ্যাঁ, তাহলে বাকিরা কি একমত এটা সিপিইউ? হ্যাঁ, এই আপনি বলেন। হ্যাঁ আপনি হুজুর মশাই বলেন, যৌক্তিক কারণ কি? কিভাবে শিখছেন এটা? কে বললো আপনাকে এটা? কার বলছে? আর কিভাবে বলছে? শিখানোর ভূমিকাটা কি ছিল আমাকে বলেন, কিভাবে শিখেছে? আচ্ছা, কিভাবে রিজওয়ান ওদেরকে সিপিইউ শিখেছে, ওদেরকে ইউসি শিখেছে, ঘটনা কি? রিজওয়ান লেখাটা দেখলাম, বুঝলাম, এরপর কি দেখে এটাকে আরো জাজমেন্ট করব, বা আমার যদি এসিতে লাগে আমি কি করবো এখন? নাম্বার দেখাচ্ছে ওখান থেকে SC7731C। এটা হচ্ছে কিসের নাম্বার? মিডিয়েট হোক কোয়ালকাম হোক স্পিডটাম হোক, প্রথমে হচ্ছে সিপিইউর নাম থাকবে, এরপর কি থাকবে? এটা নাম্বার থাকবে, তাই তো? এবং এই নাম্বারটা দিয়ে গুগলে সার্চ করবো, কোথায় বলে দিবে। যারা যারা ভুল বলেছে, আমি ওই দিনও কিন্তু বলে গেছি পরশুদিন যে প্রত্যেকে গুগলে গিয়ে নাম্বারটা কি করবেন, সার্চ করে দেখবেন। কেউ দেখছিলেন? দেখেন নাই। আমি তো বলে দিয়েছিলাম। কে দেখছেন? সুমন দেখছেন? আর কে দেখছে? দুজন দেখছে। আর কে দেখছে? হ্যাঁ, যারা দেখেন নাই, হ্যাঁ, যারা মনে করছে যে এখানে শিক্ষা লাগছে সব আমি, আর কিছু লাগবে না, স্টাডি করেন নাই, এবং ভাবার কোনো কারণ নাই যে যা লেখছে তাতে পরীক্ষা হবে না, তা থেকে পরীক্ষা হবে। ঠিক আছে, এখানে সিগারেট পর্যন্ত থাকবে। সিগারেট যারা আসবে তাদের সার্টিফিকেট বাতিল বলে গণ্য হবে। কি বুঝলেন? সার্টিফিকেট বাতিল বলে গণ্য হবে, কারণ তারা মোবাইলে কাজ করতে পারবে না। করেন না করেন আপনার বিষয়, কিন্তু আমরা আপনাকে ফেলিয়ার হিসেবে ঘোষণা দিব, এবং এটা কী করবো, ফেসবুকে পাবলিশ করব। জি, যে আয়ত বেসে মুখ ছেলে মোবাইল ফোন ট্রেনিংয়ে ব্যর্থ হয়েছেন। না দেওয়ার জন্য কাজ করেন নাকি? কে হুয়া বাড়ি হটে সময় তো হিন্দি নয় কা বিয়ে করছো না, খাইয়ে নগদ কেউ খবরদার। তো আমরা ইয়ে কি হতে বুঝতে লাগবে না, বুঝতে লাগবে কেন? বুঝতে লাগবে তুমি নোয়াশিটা 2 দিন বুঝবে, ক্লাস শুরু হয়ে 3 দিন আজ ইয়ার বললে। যাই হোক, তাহলে আমরা স্পিডটা চিনে ফেললাম, তাই তো? এবার আসলে এই লেখাটা দেখা যাচ্ছে কিছুটা, মানে এখানে কি লেখা আছে? কি এটা? বাবা, ইংলিশ ভালো ছিল দেখি হ্যাঁ। এইটা সব তো স্ক্যান নিয়েছি এখানে নাকি? এইটা এটা স্যামসাং, বাগে যা পড়ে সব স্যামসাং। এটা এটা ইএমসিটা কি? এটা হাইনিক্স। ওকে, তো জোহর আজান দিচ্ছে, আমরা ভিডিওটা এখানে শেষ করব, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। আসসালামু আলাইকুম।